পৃথিবীর সবচেয়ে শীতলতম, শুষ্কতম, উচ্চতম এবং দুর্গম দেশ হলো আন্টার্কটিকা। এই দেশে নেই কোনো তেমন সবুজ গাছগাছালির ছোঁয়া, সব দিকেই শুধু ধূসর রঙের বরফ আর বরফ। এরপরও বলা যায় এই দেশটি এত সুন্দর যে এর সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে। সূর্যের আলো যখন এই বরফ কণার উপর পড়ে তখন বরফ কণাগুলো বিভিন্ন বর্ণ ধারণ করে, দেখে মনে হয় এ যেন রূপকথার কোনো মুক্তার দেশ। বরফের ধূসর বর্ণ এবং আলোর জলকানিতে সৃষ্ট বিভিন্ন রং বেরঙের বর্ণ নিয়েই সৃষ্টি হয় এক অপরূপ দৃশ্য। আজকের এপিসোডে আপনাদের দেখাতে চলেছি আন্টার্কটিকার কিছু দৃশ্য, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। হয়তোবা আল্লাহ তাআলা পৃথিবী কত সুন্দর করে সৃষ্টি করেছেন সেটি আবার নতুন করে উপলব্ধি করতে পারবেন। তো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে শুষ্কতম দেশ হলো আন্টার্কটিকা। এই আন্টার্কটিকার ড্রাইবেরি নামক অঞ্চলই হলো পৃথিবীর সবচেয়ে শুকনো স্থান। স্বভাবতই বোঝা যাচ্ছে আন্টার্কটিকার তাপমাত্রা কতটুকু কম। 1983 সালের 21 জুলাই আন্টার্কটিকার বেস্টক স্টেশনে রেকর্ড হওয়া তাপমাত্রা ছিল -128.56 ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস স্কেলে হিসাব করলে হয় 89.2 ডিগ্রি সেলসিয়াস। আন্টার্কটিকার প্রায় 14.99% অঞ্চল সারা বছর বরফে ঢাকা থাকে এবং এর জমিগুলো ছাপা পড়ে কয়েক স্তরের হিমবাহের নিচে। এই হিমবাহগুলোকে বলা হয় বরফের চাদর। এই বরফ চাদরের পুরুত্ব হচ্ছে 1.6 কিলোমিটার। অর্থাৎ যেসব স্থানে বরফের চাদর রয়েছে সেসব স্থানে যদি আপনি মাটি স্পর্শ করতে চান তাহলে আপনাকে 1.6 কিলোমিটার বরফ কুড়ে মাটি স্পর্শ করতে হবে। বন্ধুরা, বলা হয়ে থাকে পৃথিবীতে যে স্বাদু পানিগুলো রয়েছে এই স্বাদু পানিগুলোর প্রায় 70% আন্টার্কটিকাতে অবস্থিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।